পাক পাঞ্জাবের ইম্পেরিয়াল ফ্যান ব্র্যান্ড হলো পাক পাঞ্জাব আছে, পাক পারওয়াজ আছে, সবগুলি পাকিস্তানি ফ্যান। 5 বছরের ভিতরে কোনো সমস্যা আমরা দেখি। 100% কপার, ফ্রি সার্ভিস করে দেব। ভাই ফ্লোর ব্লেডে কি সাউন্ড হয়? না, সাউন্ড হবে না। 100% কপার কাজ করা আছে, উডেন কাজ করা আছে। একটা ফ্যানের বডিতে মেড ইন পাকিস্তান খোদাই করা লেখা আছে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুহাগ বলছিলাম। আজকে চলে আসলাম হচ্ছে পাকিস্তানি কিছু রাজকীয় ফ্যান দেখাতে। আর যে শপটিতে চলে আসছি বড় মতো, শপের নাম হচ্ছে স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে শপের অ্যাড্রেস এবং কার্ড আমাদের সাথেই রয়েছে, নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে ফোন দিতে পারেন যারা অর্ডার করতে চান। ওকে, আজকে আমাকে ভিতর করছে আব্দুল্লাহ ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কি কি ফ্যান নিয়ে আসছেন? আপনাকে আমি প্রথম দেখাবো ভাই এই যে পাক পাঞ্জাবের ইম্পেরিয়াল ফ্যানটা। ইম্পেরিয়াল মানে কয়টা ব্র্যান্ড? প্রত্যেকটা আলাদা আলাদা ব্র্যান্ড? এটা প্রত্যেকটা আলাদা আলাদা ফ্যান। আলাদা আলাদা ফ্যান। ব্র্যান্ড কোনটা? হ্যাঁ, ব্র্যান্ড হলো পাক পাঞ্জাব আছে, পাক পারওয়াজ আছে। আচ্ছা, এবং সবগুলি পাকিস্তানি ফ্যান। সবগুলো পাকিস্তানি ফ্যান। জি, 4 ব্লেডের। ঠিক আছে, 4 ব্লেড। হ্যাঁ, 4 ব্লেড। এটা হলো ইম্পেরিয়াল ফ্যান। এটা সাইডে একটু নকশা আছে, সাইডে গোল্ডেন নকশা। এই কালার কি ওঠার সম্ভাবনা আছে? না, কোনো সম্ভাবনা নেই। এটা ওঠার কোনো সম্ভাবনা নেই। এগুলো গ্যারান্টি দিচ্ছেন? হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি। কোনো সমস্যা হলে আমরা এগুলি পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ফ্যান, এগুলি সাধারণত নষ্ট হয় না। যদি নষ্ট হয় তাহলে আমরা দেখব এটা কত বছরের মধ্যে। এটা 5 বছরের ভিতরে কোনো সমস্যা নেই আমরা দেখব। ঠিক আছে ভাই, 4 ব্লেডের ফ্যান। এটা 4 ব্লেডের ফ্যান। এখানে সুন্দর কাজ করা রয়েছে। এগুলো কি খুলে যাওয়ার সম্ভাবনা আছে ভাই? না, এগুলি কোনোটাই খোলার সম্ভাবনা নেই। ওকে, অনেক সুন্দর। জি, এখন ভাই এটার বক্সটা আমাদেরকে দেখান। হ্যাঁ, এটা বক্সটা হলো, এটা আপনার হলো এটা, এই দেখেন আপনি এরকম। এটা দেখেন আপনি, এটা এই যে আচ্ছা, এটা গোল্ডেন কালার। ঠিক আছে, এটা আপনার অনেক 100% কপার, 100% কপার ওয়্যার এবং ডাবল বেয়ারিং। আচ্ছা, সাউন্ড হবে না। এই যে এখানে লেখা দেখেন ইকোনমিক্যাল ডাবল বেয়ারিং। ওকে, সাউন্ড কেমন হবে? না, সাউন্ড হবে না। সাউন্ড হবে না? না, সাউন্ড হবে না। এটা মেড ইন পাকিস্তান। মেড ইন পাকিস্তান। ওকে ভাই। ওকে ভাই, এটার প্রাইস কত রাখছেন আপনারা? এটার প্রাইস পড়বে একদম 6800 টাকা। 6800 টাকা। হ্যাঁ, 6800 ভাই এটা কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে? না, এটা ফিক্সড প্রাইস। এটা ফিক্সড প্রাইস। ঠিক আছে ভাই, যে গ্যারান্টি লিখিত থাকবে না? হ্যাঁ, লিখিত থাকবে। জি, তারপর কোনটা দেখবো? এখন দেখবেন আপনি পাক পাঞ্জাব সুপার। পাক পাঞ্জাব সুপার মডেলের নাম হলো সুপার। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেনের কাজ করা, অনেক চমৎকার লাগতেছে। এটার ভিতরে 3টা কালার আছে, অফ হোয়াইট, ব্ল্যাক, গোল্ডেন। ব্ল্যাক, গোল্ডেন, অফ হোয়াইট। ঠিক আছে ভাই, 3টা কালার আছে। ব্ল্যাকটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এগুলো কি ভাই, যে এগুলো এখান থেকে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? কোনো সম্ভাবনা না। এগুলি কোনো অবস্থাতেই ছুটবে না। ভালো করে একদম ইনটেক করা আছে। ও আচ্ছা, ভিতরে কিন্তু একদম নাট দিয়ে লাগানো আছে। পুরো কোনো সম্ভাবনা নেই। এটা গ্যারান্টি কত বছর ভাই? একই রকম। এইগুলিতে আপনাদের আগেই বলছি যে এগুলিতে আসলে নষ্ট হয় না। তারপর যদি নষ্ট হয় 5 বছরের ভিতরে কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দেব। আচ্ছা, এটা ব্যাগটা দেখি। এটা ব্যাগটা হলো আপনার এই যে পাক পাঞ্জাব রিগেল। ঠিক আছে, এগুলো কিন্তু পাকিস্তানি লেখা রয়েছে এই যে। ঠিক আছে, 3টা কালার আছে। এটা 100% কপার ওয়্যার। 100% কপার ওয়্যার। আচ্ছা, এখানে হচ্ছে আপনার রিগেল, মানে ব্র্যান্ডের নাম রিগেল না? ব্র্যান্ডের নাম রিগেল। ঠিক আছে, এই দেখতে এরকম হবে। হ্যাঁ, দেখতে এরকম। 3টা কালার আছে। এটা 3টা কালার, গোল্ডেন, অফ হোয়াইট এবং ব্ল্যাক। এটার প্রাইস কত পড়বে ভাই? এটা প্রাইস পড়বে 6500 টাকা। 6500 টাকা ফিক্সড প্রাইস। 6500 টাকা। আব্দুল্লাহ ভাই, নেক্সট প্রোডাক্ট দেখবো আমরা। নেক্সট দেখবো আপনার এই যে রিগেল প্লাস। এই ফ্যানটা অনেক সুন্দর। ঠিক আছে, এই ফ্যানটা আপনার ব্লেডে নাইফ ব্লেড, কিন্তু এরকম নাইফ ব্লেড, এরকম সেম ডিজাইন, শুধু এটা সাইডে শুধু গোল্ডেনটা নাই। ঠিক আছে, অনেকে এটা বেশি গোল্ডেন পছন্দ করে না। ও, এইটা এখানে গোল্ডেন আছে। হ্যাঁ, এটা গোল্ডেন আছে। এটা এখানে গোল্ডেন আছে। এটা গোল্ডেন নাই, জাস্ট ফেয়ার একই ফ্যান, একদম পাক পাঞ্জাবের ফ্যান। এই পাক পাঞ্জাবের এটা হলো রিগেল প্লাস। এটার নাম হলো রিগেল প্লাস। ঠিক আছে, প্রাইস কত পড়বে ভাই? এটাও পড়বে আপনার 6800 টাকা। 6800 টাকা, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, নেক্সট কোন দেখছি? এখন হইছে এটা আপনার পাক পারওয়াজের। এটা পাক পারওয়াজ। অনেকে আবার কাট কালারের ফ্যান চায়। কাট কালার, হ্যাঁ, আমার কাছে দেখতে খুব সুন্দর লাগছে। উডেন কালার আর কি, এবং অনেক সুন্দর ফ্যান এটা। ওয়াও, চমৎকার। এটা পাকিস্তানি এবং 4 ব্লেডের ফ্যান। 4 ব্লেডের ফ্যান। আচ্ছা, এগুলো ভাই 4 ব্লেডে কি সাউন্ড হয়? না, সাউন্ড হবে না। না, 100% কপার। ঠিক আছে, এবং আপনার এটা 4টা কালার আছে। 4টা কালার আছে? হ্যাঁ, এই কালারটা হবে অফ হোয়াইট হবে, গোল্ডেন হবে, ব্ল্যাক হবে। মানে এরকম ব্ল্যাক হবে, হ্যাঁ, অফ হোয়াইট আছে এবং গোল্ডেন আছে। এবং এটা সাইডে আপনার সুন্দর করে কাজ করা আছে। উডেন কাজ করা আছে। এক্স্যাক্টলি, ফ্যানটা দেখতে অনেক সুন্দর এবং ক্যানাফিটা অনেক সুন্দর। ঠিক আছে, এইখানে রাইট। এইটা আমি দেখাই নাই, এর আগেও দেখাই যে এগুলো একটু দেখাই দেন নিচের এই কাজগুলো। এবং প্রত্যেকটা ফ্যানের বডিতে মেড ইন পাকিস্তান খোদাই করা লেখা আছে। মেড ইন পাকিস্তান খোদাই করা, প্রত্যেকটা ফ্যানের বডিতে মেড ইন পাকিস্তান খোদাই করা লেখা আছে। এই যে এখানে দেখেন মেড ইন পাকিস্তান খোদাই করা লেখা থাকবে। এই যে এখানে যেগুলো পাকিস্তানি ফ্যান। হ্যাঁ, যেগুলো পাকিস্তানি ফ্যান। এবং আমাদের কোনো ফ্যানই মানে পাকিস্তানিটা পাকিস্তানি হবে ওই ব্যাপারে নিশ্চিত থাকেন আপনারা। মানে অনেকে পাকিস্তানি বলে অন্যটা চালায়, এটা কোনো সম্ভাবনাই হবে না এখানে। ইনশাআল্লাহ যারা অনলাইনে অর্ডার করতে চান তারা যেটা অর্ডার করবে সেটাই পেয়ে যাবেন। হ্যাঁ, একদম এক্সাক্ট। ওকে, ঠিক আছে ভাই, এটার প্রাইসটা একটু বলুন আমাদেরকে।
এটা রাখা যাবে আপনি 7,000 টাকা। 7,000 টাকা মানে হচ্ছে 6,000 সরি 7,000 টাকা। এটাও কি আপনার 5 বছর ফ্রি সার্ভিস? হ্যাঁ 5 বছর ফ্রি সার্ভিস। জি ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন যারা আসতে চায় আপনাদের। আচ্ছা, আমাদের শপ হচ্ছে 409 গভর্নমেন্ট নিউ মার্কেট স্টার ট্রেডার্স। 409 গভর্নমেন্ট নিউ মার্কেট স্টার ট্রেডার্স। আমি একটু আপনাদের কার্ড দেখে দিই গাইস, এই দেখছেন এটা হচ্ছে আমার হাতে যে রয়েছে তাদের শপের কার্ড। আপনারা চাইলে এই শপের কার্ডটি স্ক্রিনশট রেখে এখানে ফোন দিয়ে আসতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমো আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা এই ধরনের এক্সক্লুসিভ রাজকীয় কিছু ফ্যান কিনতে যাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি আশা করছি ভালো হয়েছে। যারা দেখছেন কমেন্ট করে দিবেন নেক্সট আর কি নিয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।